9টি দেশ জুড়ে অবস্থিত সুবিশাল অ্যামাজন জঙ্গল থেকে পৃথিবীর 20% অক্সিজেন তৈরি হয়ে থাকে। অ্যামাজন জঙ্গলে বিভিন্ন প্রজাতির প্রাণী এবং 400,000 প্রজাতির গাছ রয়েছে, যা অন্য কোনো জঙ্গলে দেখতে পাওয়া যায় না। তাছাড়া অ্যামাজন জঙ্গল এতটাই ঘন যে সূর্যের আলো জঙ্গলের ভেতরে প্রবেশ করতে পারে না। জঙ্গলের মধ্য দিয়ে বয়ে চলা অ্যামাজন নদী পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী। বৃষ্টির সময় নদীতে এতটাই জল বেড়ে যায় যে নদীর এদিক থেকে ওই দিকে দেখতে পাওয়া যায় না, যার ফলে অ্যামাজন নদীতে আজও পর্যন্ত একটিও ব্রিজ তৈরি করা সম্ভব হয়নি।